ছোট্ট এক গ্রামে এক বুড়ো মালি ছিল। তার কোনো সন্তান ছিল না, বাড়িও ছিল জরাজীর্ণ। লোকেরা তাকে নিয়ে প্রায়শই হাসাহাসি করত। বুড়োটা একলা একা, ও তো জীবনে কিছুই করতে পারল না। কিন্তু বুড়োর যে একটা স্বপ্ন ছিল, গ্রামটাকে সবুজে ভরিয়ে দিবে। প্রতিদিন সে এক থলি করে বীজ সংগ্রহ করত, শুকনো ফুলের মাথা থেকে, জরা ফলের বীজ থেকে, পুরনো গাছের পাশে পড়ে থাকা অজস্র অজানা বীজ থেকে। তার পকেটে সবসময় ভর্তি থাকতো ছোট ছোট বীজে। গ্রামের পথে হাঁটতে হাঁটতে সে নীরবে মাটিতে বীজ ছড়িয়ে দিত। সে কিছু বললে হাসত, পাগল বুড়ো বলে উপহাস করত সবাই। একদিন গ্রামের এক ছোট্ট শিশু লিয়া তাকে জিজ্ঞেস করল, দাদু, তুমি এসব শুকনো বীজ মাটিতে ফেলো কেন? এগুলো থেকে কিছুই তো হবে না। বুড়ো হেসে মাথায় হাত রেখে বলল, আজ হয়তো কিচ্ছু হবে না, কিন্তু একদিন তুমি দেখবে পুরো গ্রামটা ফুলে ফলে ভরে গেছে। তখন তোমরা বুঝবে ভালোবাসা কখনো বিফলে যায় না। সময়ের সাথে বুড়ো আরো বৃদ্ধ হলো। চলতে চলতে একদিন সে আর বাড়ি ফিরল না। লোকেরা বলবে, আহারে, লোকটি মারা গেল, জীবনে কিছুই রেখে গেল না। কিন্তু গল্প এখানেই শেষ নয়। তার মৃত্যুর 1 বছর পর হঠাৎ গ্রামে বিস্ময়কর ঘটনা ঘটল। মেঘময় বসন্তের সকালে গ্রামের মেঠো পথগুলো রঙিন ফুলে ভরে উঠল। রাস্তার ধারে ধারে, পুরনো দেয়ালের ফাঁকে, ফেলে রাখা জমিতে সবখানে নানান রঙের ফুল ফুটেছে। কোথাও সূর্যমুখী, কোথাও গোলাপ, আবার কোথাও নাম না জানা বুনো ফুল। গোটা গ্রাম তখন যেন রঙের রাজ্যে বদলে গেছে। পাখিরা ছুটে আসতে লাগলো, প্রজাপতিতে ভরে গেল বাতাস। লোকেরা প্রথমে অবাক, পরে কাঁদতে কাঁদতে কবরকে বলল, বুড়ো মালি সত্যিই কিছু রেখে গেছে। সে রেখে গেছে সবুজ ভালোবাসা। ছোট্ট লিয়া দাঁড়িয়েছিল রাস্তার ধারে, হাতে বুড়োর ফেলে যাওয়া পুরনো বীজের থলি। সে মৃদু হাসল আর আকাশের দিকে তাকিয়ে বলল, দাদু, তোমার ভালোবাসা বেঁচে আছে। তোমার লাগানো ছোট ছোট বীজগুলো এখন পুরো পৃথিবীর মতো বড় হয়ে গেছে। তো আমরা গল্পের ন্যায় ভাবি ছোট কাজ কোনো মূল্য রাখে না, কিন্তু ছোট একটা কাজ, এক মুঠো বীজ, এক টুকরো মমতা, এক ফোঁটা ভালোবাসা, কালকে বিশাল এক পরিবর্তন শুরু হতে পারে। ভালো কিছু করলে তাৎক্ষণিক ফল না পেলেও তা ছেড়ে দেওয়া যাবে না, কারণ তোমার ছড়িয়ে দেওয়া ভালোবাসা একদিন কারো জীবন রঙিন করে তুলবে।